আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদের নিয়ে এসেছি পাহাড় দেখাতে। দেখেন পাহাড় কত সুন্দর। আমি একটি জঙ্গলের বাহিরে দাঁড়িয়ে আছি। তবে আপনাদের জঙ্গল দেখানোর আগে দেখাবো লাজুক লজ্জাবতীকে। দেখি এর নাম কেন লাজুক লজ্জাবতী, আমরা এর রহস্য উদ্ঘাটন করব, বিশ্লেষণ করব। দেখি এই হচ্ছে একটি লজ্জাবতী গাছ। এটা হচ্ছে এর ফল, দেখতে পাচ্ছেন। আর ওই যে ওটা হচ্ছে ফুল। আপনি যখন একে স্পর্শ করবেন দেখেন এর পাতাগুলো সংকুচিত হয়ে যায় এবং লুকিয়ে যায় একদম ডাল সহকারে। আমরা এখানে দেখি, আরে সত্যি তো, দেখি। ও দারুণ। তো ভিউয়ার্স, আমার মনে হয় আপনারা অনেকেই গাছটা চিনেন, আবার অনেকেই হয়তো চিনেন না। আবার বলছি, এর নাম হচ্ছে লজ্জাবতী। সবাই আদর করে বলে লাজুক লজ্জাবতী, কারণ নামটা এর মধ্যেই জেনে গেছি। খুব লজ্জা পায়, অথবা ভয় পায়, অথবা সুরসুরি লাগে। এই দেখেন, ও দারুণ। আমরা আরে একটু সামনে দেখি, এই হচ্ছে ওর ফুল। ফুল কিন্তু লজ্জা পায় না, কিন্তু ওর পাতা এবং কাণ্ড লজ্জা পায়। এই দেখেন, ও দারুণ দারুণ। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার সাথেই থাকেন এবং আমাকে আরো উৎসাহিত করেন। এই দেখেন আর ফুল এবং ফল এবং পাতা। দেখি কি হয় এখানে। ও দারুণ দারুণ দারুণ। ভিউয়ার্স, আমার মনে হয় আপনাদের খুব ভালো লেগেছে। আমার তো দুর্দান্ত। আমি বিশ্বাস করি এটা আমার ছোটবেলার শৈশবকে ফিরিয়ে দিচ্ছে, সেই দিনগুলোর কথা মনে করিয়ে দিচ্ছে। দেখেন কত মজা। ও এই দেখেন ভিউয়ার্স, কি হয় এখানে দেখছেন।